সো ভিউয়ার্স, এখন আমি ভৈরব ব্রিজের নিচ থেকে আশুগঞ্জ বাজার অতিক্রম করে উজানবাটি হোটেলটা ক্রস করে ফেলেছি। অলরেডি রাজমণি হোটেলের সামনে আছি, একদম খালি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। এই মুহূর্তে আমি আছি ভৈরব ব্রিজের নিচে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা সিলেট 6 লেন মহাসড়কের ভৈরব থেকে আশুগঞ্জ অথবা ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড পর্যন্ত কার্যক্রমের কী অবস্থা, সেই বিষয়টি। তো বাইকটা এখানে রেখেছিলাম, যার জন্য বাইকটা স্টার্ট দিয়ে নিয়ে আসলাম এখানে। আমার ফ্রেন্ড আছে মারুফ ভাই, ওনাকে বলি চলে আসার জন্য। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ভৈরব থেকে আশুগঞ্জ পর্যন্ত ঢাকা সিলেট 6 লেন মহাসড়কের আপডেট কি বা কার্যক্রম কেমন চলতেছে। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে নেই। সেই কথাটি হচ্ছে, আপনারা যারা নতুন আমার ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা যাচ্ছে চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে রেগুলার আমার ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে যাবে না। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা অন করে দেবেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করা মাত্রই তার আপডেট আপনাদের কাছে চলে যাবে। ভাই এদিকে তো গেট লাগানো। ভাই চাবি আছে কার কাছে? ওকে ওকে ওকে। সো এদিকে রাস্তাটি বন্ধ থাকায় আমি ওইদিকে একটা বাইপাস রোড নিব এখন। সো ভিউয়ার্স, যে কথাটি বলতেছিলাম তখন, যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে দেখা যাবে আমার পরবর্তী ভিডিওগুলোর আপডেট আপনাদের কাছে চলে যাবে। আর অবশ্যই আমার এই ভিডিওটি আপনারা লাইক করবেন। যদি ভিডিওটি দেখে আপনারা আনন্দ উপভোগ করেন তাহলে লাইক বাটন যেটি আছে সেটাই প্রেস করে দেবেন। আর যদি দেখেন যে ভিডিওটি ভালো লাগে নাই তাহলে অবশ্যই ডিসলাইক বাটনের একটি অপশন আছে, সেটাও আপনারা প্রেস করে দিতে পারেন। আর আপনাদের গঠনমূলক মূল্যবান মন্তব্যগুলো আমাকে জানিয়ে দিবেন। এই রাস্তা দিয়ে আজকে প্রথম আসছি, আসলে আমি বুঝতেছি না। হ্যাঁ, সামনে এখন ডানে যাব।
সো ভিউয়ার্স, আমি ভৈরব ব্রিজের নিচ থেকে এখন হাইওয়ে রোডে চলে এসেছি। আমি হাইওয়েতে এন্টার করব। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমি ভৈরব ব্রিজে এন্টার করে ফেলেছি। এখন আমি আশুগঞ্জের দিকে যাচ্ছি। আর রাস্তার বিস্তারিত কাজের আপডেটও আপনারা দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে। এই হচ্ছে ভৈরব ব্রিজের ভিউ। ব্রিজটি একদম খালি। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পেলেন আমি ভৈরব ব্রিজটি অতিক্রম করে এখন আশুগঞ্জের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন যে ভৈরব থেকে আশুগঞ্জে রাস্তার কাজ কেমন চলতেছে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ভৈরব ব্রিজটি পার হওয়ার পর রাস্তার অবস্থা কেমন। আমি আশুগঞ্জ গোল চত্বরটি পার হয়ে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা রাস্তার অবস্থা জানার জন্য সাথেই থাকুন।
আমি উজানবাটি রেস্টুরেন্টের সামনে আছি। দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা, গাড়ি ঘোড়ার অবস্থা। শ্যামলী পরিবহনে কি করতেছে। সো ভিউয়ার্স, এখন আমি ভৈরব ব্রিজের নিচ থেকে আশুগঞ্জ বাজার অতিক্রম করে উজানবাটি হোটেলটা ক্রস করে ফেলেছি। অলরেডি রাজমণি হোটেলের সামনে আছি। তো আপনারা দেখতেই পেয়েছেন রাস্তার কাজ কী গতিতে চলতেছে। এটাই হচ্ছে ঢাকা সিলেট মূল মহাসড়ক। তো যারা যারা ভিডিওটি দেখেছেন নতুন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমার পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে আপনাদের মন্তব্য জানিয়ে দিবেন। আমি সবসময় আপনাদের মন্তব্যকে প্রায়োরিটি দিয়ে থাকি, প্রাধান্য দেই এবং আপনাদের মন্তব্য অনুযায়ী কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি। তো ভিউয়ার্স, ভিডিওটি আমি এখানে শেষ করে দেব। যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আর আপনাদের সাথে আমার দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।